হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। একটু কথা বলি, আমাদের প্রতিদিনের কাজের যে ভিডিওগুলো তা আমরা প্রতিদিনে ধারণ করে রাখি, একটু সময় পেলে আপলোড করে দিই। এই যে টপিকটা হচ্ছে যে ফ্যান ঠিক আছে, কম্প্রেসার ঠিক আছে, তারপরে ব্যাকারটা ট্রিপ করে, ফ্যান মোডে দিয়ে দেওয়ার পরেও ব্যাকার টিপ করে, কম্প্রেসার মোডে দেওয়ার পরেও ব্যাকারটা টিপ করে। তার কি সমস্যা একটু দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা সব ধরনের এসির কাজ করে থাকি, কিন্তু শুরুটা প্রথম লেভেল থেকে স্টার্ট করে থাকি, তাই প্রথম লেভেল থেকে আপলোড শুরু হয়েছে। আমরা প্রথমে এসি লাইনটাও দেখছি। এই যে ফ্যান মোডে দেওয়ার পরেও ব্যাকার টিপ করে, কম্প্রেসার মোডে দেওয়ার পরেও ব্যাকার টিপ করে। এই যে বক্সটা দেখছেন, ওটা খোলার কোনো প্রয়োজন নাই। এই জায়গার স্ক্রুগুলো পরে খুললেও তা সমস্যা নেই। প্রথমে আপনারা কি করতে হবে, এই যে যে জায়গায় হাওয়াটা বেরিয়ে আসে, ঠান্ডা হাওয়াটা, এটার উপরে এক এক ধরনের এসির মধ্যে এক এক ধরনের খোলার সিস্টেম। এই জায়গায় একটা নাট, ওই পাশে একটা নাট, ওই পাশে, আর এই সামনে দিয়ে আছে তিনটা নাট। উইন্ডো এসি টাইপের এক এক ধরনের মডেল হয়। এইভাবে এই নাটগুলো খোলার পরে এইভাবে দিবেন, তখন ইজিলিভাবে আপনি কাজ করতে পারবেন। কাজ করতে আপনার ভালো লাগবে। ইজিভাবে কাজ করাটা খুবই সবারই পছন্দ হয়। আমরা প্রথমে আগে চেক করব, যেহেতু এটা কম্প্রেসার সমস্যা না, সেহেতু আমরা প্রথমে কি করব, সিলেক্টর সুইচটা চেক করব। সিলেক্টর সুইচটার মধ্যে নিউট্রাল পেজ দুটোটা একসাথে দেওয়া। যে এসি কোডটা এসেছে, এসি কোডটা আসার পরে ডাইরেক্ট জয়েন্ট হয়েছে কোথায়, সিলেক্টর সুইচের মধ্যে। এই যে এটা পেজ, এটা নিউট্রাল, ওইটা অ্যাডজাস্ট হয়েছে সিলেক্টর সুইচের মধ্যে। মূলত সব কিছুর মধ্যে কম্প্রেসার ট্রিপ করার, ব্যাকার ট্রিপ করার অনেকগুলো ধাপ থাকে, যে এটা হচ্ছে প্রথম ধাপ, যেটা বোঝাটাই অনেক টাফ ব্যাপার। আমরা এই টাফ ব্যাপারটার প্রথম ভিডিওটা করে দেখালাম। আমরা এখন একটা ক্লাম মিটার নেব, চেক করব। যেহেতু কম্প্রেসারের মোডে দিলেও অফ হয়ে যায়, ফ্যান মোডে দিলে অফ হয়ে যায়, তার মানে আমরা আগে ক্লাম মিটার দিয়ে চেক করব লাইনটা, এসি লাইনটা। এসি লাইনটা সবসময় রাখবেন ওমসের মধ্যে, যেটার মধ্যে বিপ সাউন্ড আসে, ডায়োড চিহ্ন, এই যে বিপ সাউন্ড, ওমসের মধ্যে রাখার পরে আমরা এই যে লাইনটা, ফেজ লাইনটা খুলে দিয়েছি। এখন ক্লাম মিটারের নিউট্রালটা এক পাশে ধরলাম, আর অন্য পাশে আমরা ফেজের লাইনটা ধরব। আমি নিউট্রালটা লাগিয়ে দিয়েছি যে জায়গার মধ্যে ফেজ লাইনটা আসে, এই জায়গায়। আর নিউট্রালের মধ্যে এখন টাচ করে দেখব, দেখার পরে দেখব যে কি হয়, কোথাও কোনো সাউন্ড হয় কি না। ক্লাম মিটারের ওমসের হিসাবটা সবাই জানেন, যদি শর্ট থাকে তাহলে অবশ্যই বিপ সাউন্ড আসবে। যদি ভিডিওটা ভালো লাগে, এই যে দেখেন আমরা নিউট্রাল পেজ একসাথে কানেক্ট করছি, মুছে রেখে বিপ সাউন্ড আসতেছে, লাইটটা জ্বলতেছে। তার মানে হচ্ছে যে সিলেক্টর সুইচটা শর্ট আছে, যার কারণে এই সমস্যাটা হইতেছে। এই সমস্যাটা অনেক কারণে হইতে পারে, ক্যাপাসিটার কারণে হইতে পারে, যে ফ্যান মোডে দিলে ব্যাকার পড়ে না, কম্প্রেসার মোডে দিলে ব্যাকার পড়ে যায়, এটা ক্যাপাসিটার থেকে হয়। এখন আমরা পেয়েছি যে সিলেক্টেড সুইচ থেকে হয়, সিলেক্টেড সুইচের থেকে এই সমস্যাটা হয়েছে। এই যে দেখেন, এই যে ফেজ লাইনটা, নিউট্রাল লাইনটা খুলে দিয়েছি, দুই প্রান্তে লাগিয়েছি, তারপরে বিপ সাউন্ড আসতেছে, তার মানে সিলেক্টেড সুইচটা খারাপ। এই সিলেক্টেড সুইচটা চেঞ্জ করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাছে শেখার মতন কিছু থাকে, তাহলে ভাই সবাই একটু হইলেও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে।